সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, পোকো X5 Pro 5G এই ফোনটি গ্লোবাল মার্কেটে এবং ইন্ডিয়ার মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে। এই ফোনটি আর কিছুদিনের মধ্যেই বাংলাদেশের মার্কেটেও অফিসিয়ালভাবে লঞ্চ করবে পোকো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ফোনটির ফুল ডিটেলস নিয়ে। এই ফোনটির কিছু হাইলাইটের বিষয় হচ্ছে, এই ফোনটিতে থাকবে কোয়ালকম স্ন্যাপড্রাগন 778G 5G প্রসেসর। ফোনটিতে থাকবে দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি এবং 67 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই ফোনটিতে কি কি স্পেসিফিকেশন দিয়ে লঞ্চ করা হয়েছে, এই ফোনটি প্রাইস কত, এছাড়া জানাবো প্রাইস অনুযায়ী ফোনটি আপনাকে কতটা ভ্যালু ফর মানি প্রোভাইড করবে। আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। সবার প্রথমে আমরা আলোচনা করব এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে থাকবে ট্রিপল ক্যামেরা সেটআপ, সামনে থাকবে ফুল ভিউ পাঞ্চল কাটিং ডিসপ্লে। ফোনটিতে আপনি দুইটি সিম ব্যবহার করতে পারবেন। মার্কেটে এই ফোনটি পাওয়া যাবে তিনটি কালারে। ফোনটিতে থাকবে ইউএসবি টাইপ সি পোর্ট এবং 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক। সিকিউরিটি হিসেবে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফোনটির ওজন রাখা হয়েছে 181 গ্রাম। আমার কাছে মনে হয়েছে এই ফোনটির লুক ও ডিজাইন এক কথায় দুর্দান্ত। এবার আমরা আলোচনা করব এই ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চি মাপের ফুল এইচডি প্লাস রেজুলেশনের অ্যামোলেড প্যানেল, যা রিফ্রেশ রেট হলো 120 হার্টজ। এখানে থাকবে ডলবি ভিশনের সাপোর্ট। এই ফোনটিতে ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গোরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। এই ডিসপ্লেটা হলো HDR10+ সাপোর্টের একটি ডিসপ্লে। ফোনটির ডিসপ্লে ব্রাইটনেস দেওয়া হয়েছে 900 নিটস। ডিসপ্লেটা দেখতে আমাদের চোখে যেমন ভালো লাগবে, সানলাইটও তেমনি ভালোই পারফরমেন্স পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। এবার আমরা আলোচনা করব এই ফোনটির প্রসেসর সেকশন নিয়ে। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 778G 5G প্রসেসর। এটা হলো 6 ন্যানোমিটার আর্কিটেকচারের একটি চিপসেট। এখানে আপনি গেমিংয়ের জন্য PUBG, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, এর পাশাপাশি সব ধরনের হাই গ্রাফিক্সের গেমগুলো স্মুথলি প্লে করতে পারবেন। এর আপ টু ক্লক স্পিড হলো 2.2 গিগাহার্টজ। জিপি হলো অ্যাড্রিনো 642L। আউট অফ দ্য বক্স হলো অ্যান্ড্রয়েড 12 এবং MIUI পোকো ব্র্যান্ডিং। মার্কেটে এই ফোনটি পাওয়া যাবে দুইটি ভেরিয়েন্টে, 6128GB এবং 8256GB। আমার কাছে মনে হয়েছে পারফরমেন্সের দিক থেকে এই ফোনটি এক কথায় দুর্দান্ত। এবার আমরা আলোচনা করব এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটির ব্যাকসাইডে থাকবে ট্রিপল ক্যামেরা সেটআপ। এখানে ব্যবহার করা হবে 108 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, থাকবে 8 মেগাপিক্সেলের একটি আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হবে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K 30 FPS রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশনে 30 FPS রেজুলেশনে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পেয়ে যাবেন। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। বক্সে প্রোভাইড করা হয়েছে 67 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এছাড়া এখানে থাকবে 5 ওয়াটের একটি রিভার্স চার্জিং এর সাপোর্ট। এবার আমরা আলোচনা করব এই ফোনটি প্রাইস কত হবে এই নিয়ে। এই ফোনটি দেশের মার্কেটে পাওয়া যাবে আশা করা হচ্ছে 28 থেকে 30 হাজার টাকায় আনঅফিসিয়ালভাবে। এই ফোনটি যখন বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করা হবে তখন এই ফোনটি প্রাইস আরও কিছুটা বেশি হবে। আপনারা যারা দুর্দান্ত পারফরমেন্সের দিক থেকে সেরা একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের লিস্টে এই ফোনটি থাকতে পারে। এই ফোনটি দেশের মার্কেটে 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা আনঅফিসিয়ালভাবে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।